জয় হিন্দ, 7 আওয়ার নিউজে আপনাদের স্বাগত। বাসন্তী হাইওয়েতে নাকা চেকিংয়ের সময় প্রায় 5 লক্ষাধিক টাকা মূল্যের খাঁচাবন্দি বিদেশি পাখি উদ্ধার করল ভাঙড় থানার পুলিশ। সম্প্রতি দুর্ঘটনা এড়াতে বাসন্তী হাইওয়ের বিভিন্ন মোড়ে শুরু হয়েছে পুলিশের নাকা চেকিং। সেই সময় সন্দেহজনক একটি গাড়ির পথ আটকে তল্লাশি করলে গাড়ির ভিতর থেকে মেলে খাঁচাবন্দি ব্ল্যাক ক্যাপ লরিকেট এবং চ্যাটারিং লরিকেট প্রজাতির পাখিগুলি, যার বাজার মূল্য 70,000 টাকা জোড়া বলে জানিয়েছে পুলিশ। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। শুনে নেব ভাঙড় থানার পুলিশ আধিকারিক বিষয়টি নিয়ে আমাদের কি জানালেন। আমরা নাকা চেকিং করছিলাম, মানে বাসন্তী হাইওয়েতে যে দুর্ঘটনা ঘটছে সেই দুর্ঘটনা এড়ানোর জন্য আমরা সকাল থেকে আমাদের ট্রাফিক যে ঘটকপুকুর আছে তার সঙ্গে আমাদের ভাঙড় থানার প্রচুর ফোর্স আমার সঙ্গে ছিল। আমরা যখন নাকা চেকিং করছিলাম সেই নাকা চেকিংয়ের সময় একটা ওই প্রাইভেট কারের মধ্যে মাঝখানে মানে লুকানো অবস্থাতেই এই খাঁচার মধ্যে পাখিগুলো ছিল। আমরা তারপরে বিভিন্ন যারা পাখি ব্যবসা করে বা পাখি পোষে তাদের কাছে জানতে পারলাম যে এগুলো চ্যাটারিং লরি বলে কোনো একটা দামি বিদেশি পাখি আছে। তারপরে এদের নির্দিষ্ট কস্ট যে কত হবে সেটা তো আমার জানা নেই, মানে আনুমানিক এক মানে পেয়ার বলছে 70-72 হাজার টাকা বা এরকম কোনো কিছু কাছাকাছি হতে পারে বা কম বেশি হতে পারে। আপনারা তাহলে কি প্রসেসিং করবেন? প্রসেসিং আমরা দেখছি, আমরা তদন্ত করে দেখছি যে এদের বিরুদ্ধে কোনো মামলা রুজু করা যায় কি, মানে প্রসিডিওর আছে, সেই প্রসিডিওরের মাধ্যমে আমরা যাব। ব্যুরো রিপোর্ট, 7 আওয়ার নিউজ, কলকাতা।